গাইস আজ পর্তুলিকার খাজানা পেয়ে গেছি। চলো এখান থেকে অনেকগুলো ডাল কালেক্ট করে নিই। আর এই হোয়াইট কালারের পর্তুলিকাটা দেখো, এটা সবগুলোর থেকে আলাদা, তাই জন্য প্রথমে আমি হোয়াইট পর্তুলিকাটা নিয়ে নিয়েছি। এখানে 3 রকম পর্তুলিকা ছিল, একটা ছিল পিঙ্ক একদম, আর একটা ছিল পিঙ্ক এবং হোয়াইট মিক্সড, আর একটা শুধু হোয়াইট। তো এখানে দেখতেই পাচ্ছ 3টাই আছে, কিন্তু সাদাটা কোথায় লুকিয়ে গেছে আমি দেখাতে পারছি না। দেখো গাছগুলো আমি আগের দিন এনেছিলাম, কিন্তু লাগানোর সময় হয়নি, তাই জন্য জল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য ছাদে চলে এসেছি এগুলো লাগাতে। এবার চলো এগুলোকে একটা সুন্দর টবে প্রতিস্থাপন করা যায়। আগের দিন যখন জল দিয়ে রেখে দিয়েছিলাম তখন অনেকগুলো ফুল ছিল, আজকে সব ফুলগুলো মরে গেছে, কিন্তু আজ কিছু ফুলের কথা সেগুলোও হয়নি গাছগুলোকে না লাগানোর জন্য। গাছগুলিতে আগের দিনের হয়ে থাকা সমস্ত শুকনো ফুলগুলিকে আমি তুলে গাছটাকে হালকা করে দেবো। তো দেখো এই যে এতগুলো ফুল হয়েছিল, আরও অনেকগুলো আছে, এগুলো সব আমি তুলে নেব। পরের দিন যখন গাছে ফুল পড়বে আমি তোমাদের অবশ্যই আপডেট দেবো। চলো আজ এটুকুই, টাটা বাই বাই।